হেই আসসালামু আলাইকুম এভরিওয়ান, ওয়েলকাম করছি আরও একটি টয় ভিডিওতে। ওয়াও গাইস, আজকে কিন্তু মিলিটারি কালারফুল গানস অ্যান্ড ভেহিকলস নিয়ে এসেছি তোমাদের মাঝে ইন্ট্রোডিউস করে দেওয়ার জন্য। ওয়াও, হিয়ার ইজ লটস অফ টয়স। ফার্স্ট অফ অল টেক দিস ওয়ান। ওয়াও, দিস আ মিলিটারি জিপ। গাইস লুক, চমৎকার কিন্তু কালারফুল কালার কম্বিনেশন, একটি মিউজিক্যাল জিপ টয়। ওয়াও গাইস, নাইস কিন্তু একটি টয়, চমৎকার কিন্তু একটি টয় ছিল। ওয়াও গাইস, এটি কিন্তু একটি ফানি শেপের এয়ারপ্লেন। ওয়াও, কতটা মিনি সাইজের কিন্তু গ্রিন কালারের একটি এয়ারপ্লেন। দ্য নেক্সট আই হ্যাভ দিস ওয়ান গাইস, ডাবল পপুলার একটি ফাইটার মিলিটারি হেলিকপ্টার। ওয়াও গাইস, চমৎকার কিন্তু একটি রিয়েলিস্টিক হেলিকপ্টার। ওয়াও, এটা কিন্তু খুবই শক্তিশালী একটি হেলিকপ্টার মিলিটারি ভেহিকল, এয়ার ভেহিকল। দ্য নেক্সট আই হ্যাভ দিস ল্যাম্বরগিনি। ওয়াও গাইস, গ্রিন কালার কিন্তু চমৎকার একটি ল্যাম্বরগিনি মডেলের স্পোর্টস রেসিং কার। ওয়াও গাইস, দেন I'm introducing tank truck. Wow guys, these are military tank. Wow, totally unrealistic chilo. And then I have a speed car. Wow, speed racing car guys. Look, গ্রিন কালারের রেড কালারের হুইলগুলো খুবই চমৎকার মিনি সাইজের একটি স্পিড রেসিং কার। দেন আই হ্যাভ এ মিলিটারি একটি ভেহিকল, প্রাইভেট ভেহিকল গাইস, দেখতে পাচ্ছ খুবই চমৎকার কিন্তু মিলিটারি অফিসার এইগুলি দিয়ে বহন করে। ওয়াও, দেন আই হ্যাভ এ আনাদার ওয়ান ফানি একটি এয়ারপ্লেন। ওয়াও গাইস, এটা কিন্তু পুরোপুরি ফানি শেপের একটি এয়ারপ্লেন, গ্রিন কালারের একটি এয়ারপ্লেন। ওয়াও গাইস, আজকে কিন্তু অনেকগুলো টয় কালেকশন নিয়ে এসেছি। দেন আই হ্যাভ এ জিপ সি একটি বাইক। ওয়াও, এটি কিন্তু একটি মিলিটারি বাইক, দেখতে পাচ্ছ চমৎকার কিন্তু একটি সোলজার মিলিটারি একটি জিপসি বাইক। ওয়াও, থ্রি হুইলার কিন্তু অসম একটি জিপসি বাইক। দেন আই হ্যাভ এ কিন্তু কোস্ট গার্ড। ওয়াও, এটি কিন্তু একটি মিলিটারি একটি ইকুইপমেন্ট, একটি বোর্ড দেখতে পাচ্ছ, খুবই চমৎকার ইয়েলো গ্রিন কালারের কম্বিনেশনের, খুবই চমৎকার একটি কোস্ট গার্ড। ওয়াও, অ্যান্ড দেন আই হ্যাভ অ্যারো। ওয়াও গাইস, চমৎকার কিন্তু টয় অ্যারো দেখতে পাচ্ছ, দুইটি রয়েছে এখানে। ওয়াও, গ্রিন কালারের কিন্তু চমৎকার এই অ্যারোগুলো। দেন আই হ্যাভ আনাদার ওয়ান গাইস, আরও একটি ফানি শেপের এয়ারপ্লেন পেয়ে ফেলেছি, দেখতেই পাচ্ছ এটাও কিন্তু গ্রিন কালারের। ওয়াও, এখানে রিভলভার দেখা যাচ্ছে গাইস। ওয়াও, চমৎকার কিন্তু গাইস একটি রিভলভার মিউজিক্যাল টয়। হিয়ার ইজ এ ব্যাটারি প্লেস, লুক অ্যাট দ্যাট গাইস। ওয়াও গাইস, খুবই চমৎকার কিন্তু একটি রিভলভার। ওয়াও, hope you like this video guys. Please like this video and share with your friends, with your family. Do subscribe. Wow guys, এটা কিন্তু একটি MP5 সাবমেশিন গান। হিয়ার ইজ দ্য ব্যাটারি প্লেস, দেখতেই পাচ্ছ খুবই চমৎকার কিন্তু গ্রিন কালারের একটি মেশিন গান। ওয়াও, খুবই চমৎকার গাইস। ওয়াও গাইস, মিনি বাইক। ওয়াও, মিনি স্পোর্টস রেসিং বাইক গাইস, এটি কিন্তু একটি স্পোর্টস মডেলের রেসিং বাইক দেখা যাচ্ছে। এইটাও কিন্তু একটি গ্রিন কালারের টয়। ওয়াও গাইস, দেখো কত বড় কিন্তু একটি মেট্রো রেল। ওয়াও, এটাও কিন্তু সুপার হিরোজ মেট্রো রেল দেখে যাচ্ছে, এখানে সুপার হিরোজ স্টিকার করা রয়েছে, ব্যান্টেন, স্পাইডারম্যান, ব্যাটম্যান অ্যান্ড মোর সুপার হিরোইজগুলো এখানে রয়েছে। ওয়াও, চমৎকার কিন্তু চমৎকার সিক্স হুইলার কিন্তু একটি মেটেরিয়াল ছিল। দেন আই হ্যাভ এ রিভলভার। ওয়াও গাইস,
চমৎকার কিন্তু একটি কালারফুল রিভলভার, স্কাই ব্লু, হোয়াইট অ্যান্ড গ্রিন কালারের। হিয়ার ইজ এ ব্যাটারি, দেখতেই পাচ্ছ খুবই চমৎকার কিন্তু ওয়েটের একটি রিভলভার। ওয়াও, আমার কাছে কিন্তু অনেক খুবই ভালো লাগে রিভলভারটি। গাইস, থ্যাংকস ফর ওয়াচিং, টিল দেন টেক কেয়ার, সি অন দ্য নেক্সট ভিডিও।